হাই গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল সুমা দাস। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন তো হয়েছে বৃষ্টি দিয়েছে। বৃষ্টি আমার গাছগুলো অনেক নষ্ট করে নিচ্ছে, ফুলের গাছগুলা। তো আজ ভাবলাম আমি তোমাদের সাথে ফুল গাছগুলা শেয়ার করে নিই। ফুল গাছগুলা অনেক বৃষ্টি দিতে দিতে গাছগুলা মরে গেছে। এই যে মরে গেছে বন্ধুরা, আমার গাছগুলা দেখো কীরকম মরে গেছে। মাটি উটি দিয়ে দিলাম, দিয়ে এই যে ডাল মাটি দিয়ে দিছি। অনেক বৃষ্টি দিছে তো, কয়েকদিন বৃষ্টি গাছগুলো সব মরে গেছে। আজ একটু যত্ন করে নিলাম গাছগুলোতে। গাছগুলোর যত্ন না করলে মরে যাবে। শক্ত টপে লাগানো হয়েছে গাছ। এই যে কীরকম হয়ে গেছে গাছের পাতাগুলা। আজ একটু মাটি উটি দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, গাছগুলা কীরকম হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবে বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।